স্বাগতম। আপনি শুনছেন হোক গল্প, এক অদ্ভুত জগৎ যেখানে বাস্তব আর অলৌকিক, যুক্তি আর রহস্য, ইতিহাস আর আতঙ্ক সব একসাথে মিশে যায়। আজকের গল্প এক টাইপরাইটারের, যেটা টাইপ করে শুধুমাত্র খুনের ইতিহাস। একটি পুরনো টাইপরাইটার, লাল রঙে রাঙানো, এবং তার সব চিঠি যেন মৃত্যু ঘোষণা। গল্পের নাম দ্য রেড টাইপরাইটার, অর্থাৎ লাল টাইপরাইটার। ঘড়ির কাঁটা তখন রাত 2:47। কলকাতার উত্তরের এক পুরনো বাড়ির ছাদে বসে আছে একজন লোক। লম্বা, শুকনো, চোখের নিচে কালি জমে আছে দিনের পর দিন। তার নাম অনিরুদ্ধ ঘোষ, একজন ক্রাইম রিপোর্টার। অনিরুদ্ধর টেবিলের উপরে রাখা আছে একটা পুরনো টাইপরাইটার। টাইপরাইটারটা অদ্ভুত, সম্পূর্ণ রক্ত লাল রঙে রাঙানো। তার কিছু অংশে ধাতুর মরিচা, কিছু অংশে কালি লেগে আছে, আর বোতামগুলোয় প্রায় কাঁপতে থাকা শব্দে চাপ পড়ে। এই টাইপরাইটারটা সে পেয়েছিল এক পুরনো মার্কেট থেকে, কলেজ স্ট্রিটের গলির মধ্যে একটা অন্ধকার ঘরে, ধুলোমাখা বই আর অদ্ভুত জিনিসে ভর্তি দোকান থেকে। দোকানদার তাকে সাবধান করে বলেছিল, এই জিনিসটা কিনবেন না বাবু, ওটা শব্দ লেখে না, রক্ত লেখে। কিন্তু রিপোর্টারের কৌতূহল পেশার থেকে বড় হয়ে যায় প্রায়শই, আর তাই 600 টাকা দিয়ে কিনে ফেলে টাইপরাইটারটা। তারপর থেকেই শুরু হয় এমন কিছু যা যুক্তির বাইরে। রাত 3টে বাজতেই টাইপরাইটারটা নিজে নিজেই শব্দ করতে থাকে। চাপ পড়ে বোতামে, ট্যাক ট্যাক ট্যাক। অনিরুদ্ধ চমকে উঠে দেখে টাইপরাইটারে লেখা হচ্ছে। সে তো কিছু টাইপ করেনি, কিন্তু কাগজে স্পষ্ট দেখা যাচ্ছে টাইপ করা শব্দ। মার্ডার অ্যাট ভবানীপুর, জুন 7th, থ্রোট স্লিট, নো ফিঙ্গারপ্রিন্টস। এক মুহূর্ত অনিরুদ্ধ বিশ্বাস করতে পারে না। সে ভাবে হয়তো টাইপরাইটারে আগে থেকে কিছু লেখা ছিল, পুরনো কালি উঠে এসেছে। কিন্তু পরের মুহূর্তেই আর একটা শব্দ, ভিকটিম শান্তনু কে, এজ 42। অনিরুদ্ধের গলা শুকিয়ে আসে। সে জানে এমন কোনো ঘটনা সে শোনেনি, কিন্তু কৌতূহল চেপে রাখতে পারে না। পরদিন সকালে সে যায় ভবানীপুর থানায়, আর সেখানে গিয়ে শুনে ঠিক একই খুন হয়েছে। রাত্রি 3টায় শান্তনু কুমার নামে এক ব্যক্তিকে খুন করা হয়েছে। গলা কাটা, কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই। অনিরুদ্ধের মাথার মধ্যে তখন ঘুরপাক খাচ্ছে হাজারো প্রশ্ন। সে রিপোর্টার, অলৌকিক ঘটনায় বিশ্বাস করে না, কিন্তু যা ঘটছে সেটা কাকে ব্যাখ্যা করবে? ভবানীপুর থানার ডিউটি অফিসার বলল, আমরা এখনো কেসটা মিডিয়াতে দিইনি। আপনি কিভাবে জানলেন? অনিরুদ্ধ উত্তর দিতে পারল না। সে শুধু একটা কথা বলল, ভবিষ্যৎ বলছিল একটা টাইপরাইটার। পুলিশ হেসে উড়িয়ে দিল, কিন্তু তার ভেতরটা কেমন যেন টনটন করছিল। তারপরে 3 দিন অনিরুদ্ধ দিনরাত বসে থাকলো টাইপরাইটারের সামনে, কিন্তু আর কিছুই হলো না। চতুর্থ রাতে আবার বাজে সেই শব্দ, ট্যাক ট্যাক ট্যাক। চোখের পাতা জুড়ে ঘুম, কিন্তু শব্দটা জাগিয়ে তোলে তাকে। নেক্সট, লেক গার্ডেন্স, 11th জুন, ফিমেল বার্ন্ট অ্যালাইভ। অনিরুদ্ধ চমকে উঠে বসে পড়ে। এইবার সে সাথে সাথে সেই লাইনগুলো টাইপ হওয়ার সাথে সাথে নোট করতে শুরু করে নিজের খাতায়। পরদিন সকালবেলায় সে যায় লেক গার্ডেন্স, যেটা তার ফ্ল্যাট থেকে 30 মিনিটের পথ। সকাল 9টার দিকে রোডের পাশে ভিড় জমে থাকতে দেখে সে। পুলিশ দাঁড়িয়ে আছে, ফায়ার ব্রিগেড এসেছে। একটা পুরনো দোতলা বাড়িতে আগুন লেগেছে। ভেতর থেকে উদ্ধার করা হয়েছে পুড়ে যাওয়া একজন নারীর মৃতদেহ। নাম অনামিকা সিংহ, বয়স আনুমানিক 35।
আগুন লাগার কারণ অজানা। আরেকবার সেই টাইপরাইটারের ভবিষ্যৎবাণী সত্যি হয়ে গেল। এবার অনিরুদ্ধ বুঝতে পারল এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। কিন্তু প্রশ্ন হলো, এই টাইপরাইটার কিভাবে সব জানে? এবং তার থেকেও ভয়ঙ্কর প্রশ্ন, এই খুনগুলো ঘটছে নাকি টাইপরাইটার লেখা শুরু করলেই খুনটা ঘটে? 3 দিন পর আবার শুরু হলো শব্দ, ট্যাক ট্যাক ট্যাক। এইবার অনিরুদ্ধ লিখতে শুরু করলো সবকিছু। তার ইনভেস্টিগেটিং নোটবুকে এই টাইপরাইটার শুধু ভবিষ্যতের খুন লেখে না, বরং হয়তো খুনটা ঘটিয়ে ফেলছে। এইবার যে ঠিকানা টাইপ হচ্ছে সেটা অনিরুদ্ধের নিজের এলাকার এক গলির। নেক্সট, শোভাবাজার, 14th জুন, মেল, শুট ইন দ্য চেস্ট, উইটনেস নান। এইবার আর সময় নষ্ট করলো না অনিরুদ্ধ। সে ঠিক করলো 13 তারিখ রাত থেকে সে গিয়ে বসবে সেই গলিতে যেখানে খুন হবার কথা লেখা হয়েছে। রাত 2:30, ঘুটঘুটে অন্ধকার। অনিরুদ্ধ একটা ছোট ক্যামেরা, একটা ভয়েস রেকর্ডার আর তার খাতাটা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে। হঠাৎ করেই সে দেখে রাস্তার মোড়ে একজন লোক আসছে, মাথা নিচু করে, হাতে কিছু একটা ধরা। আরেকজন লোক তার পেছনে হাঁটছে হুড়মুড়িয়ে। ঠাস একটা গুলির শব্দ, আর চোখের সামনে পড়ে গেল একজন মানুষ, বুকে গুলি লাগা, ছটপট করতে করতে নিঃশব্দে নিথর। অনিরুদ্ধ দৌড়ে যায়, কিন্তু আশপাশে কেউ নেই। খুনি পালিয়ে গেছে, সাক্ষী কেউ না। ঠিক যেমন টাইপরাইটার বলেছিল। অনিরুদ্ধ সেই রাতে বাড়ি ফিরে আর ঘুমোতে পারল না। সকালের আলো উঠতেই সে তার রিপোর্টার বন্ধু রিজুকে ফোন করল। রিজু কলকাতার পুরনো ইতিহাস, রহস্যময় কাহিনী আর ব্রিটিশ আমলের ফাইল নিয়ে কাজ করে। রিজু, তোকে একটা টাইপরাইটার দেখতে হবে। টাইপরাইটার? হ্যাঁ, এটা সাধারণ টাইপরাইটার না, এটা খুনের কাহিনী লেখে, আগেই, ঘটনার আগেই। আর সব সত্যি হচ্ছে। এখন পর্যন্ত 3টে খুন, ভবানীপুর, লেক গার্ডেন্স, শোভাবাজার। রিজু প্রথমে হাসলো, তারপর বুঝলো অনিরুদ্ধ মজা করছে না। সে বলল, ঠিক আছে, বিকেলে তোর ফ্ল্যাটে আসছি। বিকেলে অনিরুদ্ধের ঘরে বসে তারা দুজন টাইপরাইটারটা দেখছিল। রিজু তার ব্যাগ থেকে একটা ছোট্ট ম্যাগনিফাইং লেন্স বার করে টাইপরাইটারের গায়ে খুঁটি খুঁটি দেখছিল। হঠাৎ সে একটা কথা বলল, এই টাইপরাইটারটা কিন্তু ইন্ডিয়ান না, এটা জার্মান মেক, খুব রেয়ার। আর গায়ে একটা স্ক্র্যাচ আছে, দেখ, এখানে লেখা ব্লুড স্ক্রিপ্ট, মানে জার্মানে এর মানে রক্ত লেখা। কিন্তু প্রশ্ন হলো, এটা কলকাতায় এলো কিভাবে? এই প্রশ্নটাই রাতের ঘুম কেড়ে নিল অনিরুদ্ধের। রিজু বলল, এই জিনিসটার ইতিহাস খুঁজতে হবে। তোকে যেতে হবে কলেজ স্ট্রিটের সেই দোকানে যেখান থেকে এটা কিনেছিলি। অনিরুদ্ধ আর দেরি করল না। পরদিন দুপুরেই চলে গেল সেই দোকানে, সূর্য অ্যান্টিক্স। কিন্তু দোকান আজ বন্ধ, তালা ঝুলছে। পাশের দোকানদার জানালো, ওই দোকানের মালিক বছর খানেক হলো মারা গেছেন, হার্ট অ্যাটাক। কিন্তু আমি তো 2 সপ্তাহ আগে তার সাথেই দেখা করেছিলাম। হঠাৎ পাশ থেকে একটা বয়স্ক লোক বলল, ও, টাইপরাইটারটা তুমি নিয়েছ? অনিরুদ্ধ চমকে তাকালো। লোকটি বলল, ওটা এক অভিশপ্ত জিনিস, অনেক আগেই নিষিদ্ধ করা হয়েছিল। আগে এক জার্মান সাংবাদিক ওটা ব্যবহার করত, যার নাম ছিল ফ্রান্স ডারমান। কে ছিলেন উনি? একজন যুদ্ধকালীন রিপোর্টার, হিটলারের জামানায়। ওর টাইপরাইটার দিয়ে সে নাকি যুদ্ধের ছবি আর বিবরণ লেখার বদলে ভবিষ্যৎ যুদ্ধ, মৃত্যুর বিবরণ টাইপ করত। সবাই ভাবত উনি পাগল, কিন্তু পরে দেখা যায় ওর প্রতিটি লেখা সত্যি হচ্ছিল। অনিরুদ্ধ শিউরে উঠল। লোকটা চুপ করে গেল, তারপর নিচু গলায় বলল,
শেষে ওকে পাওয়া গিয়েছিল তার নিজের টাইপরাইটারের সামনে, গলা কাটা, আর কাগজে লেখা ছিল, আমি পরবর্তী। অনিরুদ্ধ এবার স্পষ্ট বুঝতে পারল সে কি বিপদের দিকে এগোচ্ছে। বাড়ি ফেরার পর অনিরুদ্ধ আর টাইপরাইটারের দিকে তাকাতে সাহস পাচ্ছিল না। সে এখন বিশ্বাস করে এই যন্ত্রটা কেবল একটা টাইপরাইটার নয়, এটা যেন এক জীবন্ত কিছু। তবে একজন রিপোর্টার হিসেবে তার একটা দায়িত্ব আছে। এতগুলো খুনের ভবিষ্যৎবাণী যার কাছে আছে, সে যদি কিছু না করে তাহলে পরের খুনটা হয়তো তার সামনে ঘটবে বা তার নিজের সাথে। সে ঠিক করলো আগামী 1 সপ্তাহ টাইপরাইটারটা চালু অবস্থায় একটা ঘরে ভিডিও ক্যামেরা বসিয়ে রেখে নজরদারি করবে। ফ্ল্যাটে একটা ছোট্ট স্টোর রুমের ব্যবস্থা করলো, যেখানে একটা ডেস্ক, ক্যামেরা আর লাইট রেখে টাইপরাইটারটা রেখে দিল। প্রতি রাতে সে ঘরটা বন্ধ করে দিত। প্রথম 2 রাত কিছুই হয়নি। তৃতীয় রাত 3:12 ক্যামেরা ধরা পড়ল, টাইপরাইটার নিজেই চালু হচ্ছে। বোতামগুলো নিজের ইচ্ছায় চাপ পড়ছে। পেপারে লেখা হচ্ছে, 2 জুলাই, দমদম, ফিমেল, পোস্ট ফ্রম রুপটপ, ডেড অন স্পট, নেম নিবেদিতা রয়। অনিরুদ্ধ পরের দিন পুলিশের কাছে অজ্ঞাত পরিচয়ে একটা রিপোর্ট করে দিল, সাথে ভিডিও ফুটেজ জমা দিল। কিন্তু পুলিশ সেরকম পাত্তা দিল না। তারা বলল, ভুয়ো ভিডিও বানানো আজকাল কোনো ব্যাপার না। অনিরুদ্ধ ঠিক করলো নিজেই নজরদারি করবে। 1 জুলাই রাত দমদমের যে ঠিকানা টাইপ হয়েছে সেখানে পৌঁছে গেল সে। ছাদের উপর অপেক্ষা করতে থাকলো। রাত 3টের কিছু আগে এক মেয়ের চিৎকার, না, আমাকে ধাক্কা দিও না প্লিজ। তারপরে একটা থাবা আর দেহটা ছিটকে পড়ল নিচে। অনিরুদ্ধ দৌড়ে ছুটে গেল, কিন্তু আরেকবার খুনিকে দেখা গেল না। সিকিউরিটি গার্ড কেউ কিছু দেখেনি, কিন্তু মৃত নারীর নাম ছিল নিঃসন্দেহে নিবেদিতা রায়। এবার অনিরুদ্ধ ভাবল, এইসব খুন কি টাইপরাইটার লেখে, নাকি টাইপরাইটার যাকেই নিয়ে আসে নিজের প্রভাবে সেই খুনি হয়ে যায়? হয়তো নিজে না জেনেই অনিরুদ্ধই কি এসব ঘটনার অংশ হয়ে উঠছে? এইসব চিন্তায় যখন মাথা ভার হয়ে আসছিল, তখন হঠাৎ সে খেয়াল করলো টাইপরাইটারের নিচে একটা পুরনো খামে ভাঁজ করা চিঠি আটকে আছে। সে সেটাকে টেনে বের করলো। কাগজটা পুরনো, হলুদ হয়ে গেছে, কিন্তু অক্ষরগুলো এখনো পড়া যায়। চিঠির শুরুর লাইন, ইফ ইউ আর রিডিং দিস দেন দ্য টাইপরাইটার হ্যাজ চুজেন ইউ। অর্থাৎ তুমি যদি এটা পড়ছো তবে টাইপরাইটার তোমাকে বেছে নিয়েছে। আর নিচে লেখা নাম, ফ্রান্স ডারম্যান। চিঠিতে লেখা আছে টাইপরাইটার কিভাবে তার জীবন ধ্বংস করেছে। যেভাবে সে ভাবত সে ভবিষ্যৎ দেখছে, অথচ একসময় বুঝতে পারে সে নিজেই খুনগুলো ঘটাতে বাধ্য হচ্ছে। শেষে লেখা, এই টাইপরাইটার যা লেখে তুমি তা থামাতে পারবে না। তুমি শুধু দেখবে, আর একদিন তুমি নিজেও লিখবে নিজের মৃত্যু। অনিরুদ্ধ হঠাৎ একটা শব্দে চমকে উঠল। ট্যাক ট্যাক ট্যাক। টাইপরাইটার আবার চলতে শুরু করেছে। এবারে লেখা, নেক্সট ভিকটিম অনিরুদ্ধ ঘোষ, 7th জুলাই, পয়জনড, ফাউন্ড ডেড ইন হিজ স্টাডি। অনিরুদ্ধ ঘোষ, 7th জুলাই, পয়জনড, ফাউন্ড ডেড ইন হিজ স্টাডি। এই লাইনগুলো পড়ার পর অনিরুদ্ধ প্রথমবার আতঙ্কে হিমশীতল হয়ে গেল। এটা কোনো সাধারণ হুমকি নয়, এটা ভবিষ্যৎ নয়, এটা যেন একটা ঘোষণা। টাইপরাইটার ঘোষণা করছে তার মৃত্যু। সে কাঁপা হাতে কাগজটা তুলে নিয়ে ছিঁড়ে ফেলতে গিয়ে থেমে যায়। না, যদি এটা ছিঁড়ি তবে কি এটা বন্ধ হবে? না, যদি কিছু না করি তাহলে সত্যিই কি আমি মারা যাব? ঘড়িতে তখন রাত 3:45।
সে চুপি চুপি বারান্দায় গিয়ে বসে পড়ে। সিগারেট ধরাতে গিয়ে বুঝতে পারে হাত কাঁপছে। পরদিন সকালেই সে আবার রিজুকে ফোন করে সব জানায়। রিজু তার বাড়িতে এসে দেখে টাইপরাইটারটিকে কাপড়ে মোড়া অবস্থায় রাখা। রিজু এবার ঠিক করলো, এই টাইপরাইটারটাকে আমরা ডিস্ট্রয় করব, আগুনে পুড়িয়ে ফেলব। কিন্তু আগুন লাগানোর চেষ্টা করতেই ঘটে এক অলৌকিক কাণ্ড। সাথে থাকা কেরোসিন, ম্যাচ বক্স কিছুই কাজ করে না। ম্যাচ জ্বলে না, লাইটার বন্ধ হয়ে যায়। ঘর যেন এক অদৃশ্য শক্তির দ্বারা আবদ্ধ। রিজু ফিসফিসিয়ে বলে, এই জিনিসটা নিজেকে রক্ষা করছে। এটা আমাদের মতো মানুষের নাগালের বাইরে কিছু। অনিরুদ্ধ বলে, আমার হাতে আর মাত্র 4 দিন। 7 তারিখের মধ্যেই আমাকে কিছু একটা করতে হবে। রিজু তার ব্যাগ থেকে একটা পুরনো ফাইল বের করে। দেখ, এটা আমি খুঁজে পেয়েছি। 1952 সালের কলকাতা হাইকোর্টের এক ফাইল। সেখানে একটা মেয়ে, মঞ্জুরি চক্রবর্তী, দাবি করেছিল তার স্বামী এক অভিশপ্ত টাইপরাইটার পেয়ে আত্মহত্যা করে। তারও টাইপরাইটারে লেখা এসেছিল ডেড বাই হ্যাঙ্গিং 12 জুন, এবং হুবহু ওই দিন তার মৃতদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। মানে এই টাইপরাইটার কলকাতার বহু আগেই এসেছে। হ্যাঁ, আমার ধারণা এটা বারবার মালিক বদল করে, কিন্তু যার কাছেই যায় সে একসময় নিজের মৃত্যুর সাক্ষী হয়ে যায়। অনিরুদ্ধ এবার একটা সিদ্ধান্ত নিল, যদি সে নিজের মৃত্যুর কাহিনী টাইপরাইটারে দেখতে পায় তাহলে হয়তো সে ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে। কিন্তু সেই জন্য তাকে জানতেই হবে টাইপরাইটারটা ঠিক কোথা থেকে এসেছে, এর উৎস কোথায়। রিজু বলল, জার্মানিতে একটা গোপন আর্কাইভ আছে। স্ক্রিপ্ট লিচেস আর্চিভদের ভার্ডাম 10, দ্য রিটেন আর্চিভ অব দ্য ড্যামড। সেখানেই প্রথম রেকর্ড পাওয়া গেছে এই টাইপরাইটারের। তবে ওটা এখন সাধারণ মানুষের পক্ষে পৌঁছানো অসম্ভব। অনিরুদ্ধ চোখ নামিয়ে বলে, আমার কাছে এখন বাঁচার আর কিছুই নেই। আমি চেষ্টা করব, যতদূর পারি খুঁজে যাব। ঠিক সেই রাতে অনিরুদ্ধ তার ডেস্কে বসে খাতায় লিখতে থাকে, যদি আমি মারা যাই কেউ যেন এই টাইপরাইটারটিকে আর না ছোঁয়, কেউ যেন এই অভিশাপ আর বয়ে না বেড়ায়। কিন্তু তার লেখা শেষ হতেই টাইপরাইটার নিজে থেকে আবার টাইপ করতে থাকে, ইউ মে রান বাট ইউ উইল রিটার্ন অ্যান্ড ইউ উইল রাইট ইউর লাস্ট ওয়ার্ডস হেয়ার। সকালবেলা কলকাতা বিমানবন্দর, অনিরুদ্ধ, রিজু আর কিছু অপরিচিত নাম, যাদের এটার আগে কখনো দেখা হয়নি। 3 জন একসাথে দাঁড়িয়ে আছেন। রিজু বলল, এই লোকগুলো স্টুয়ার্টস সিন্ডিকেটের এজেন্ট। ওরা আমার পরিচিত, কিন্তু তাদের উদ্দেশ্য জানি না। সদরূপে সাজানো কালো স্যুট আর সানগ্লাস পরা 3 জন হাঁটুর নিচে রেকগনাইজড ব্যাগ নিয়ে অপেক্ষা করছে। একজন এগিয়ে এসে হালকা কেঁপে ওঠা কণ্ঠে বলল, আপনি অনিরুদ্ধ ঘোষ? আমরা আপনাকে আমাদের সঙ্গে যেতে বলছি। অনিরুদ্ধের হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। তিনি নিজেকে স্থির করতে বললেন, কি কারণে? টাইপরাইটারেরই কারণেই। তারা তাকে জানালো, স্টুয়ার্টস সিন্ডিকেট রক্তচিত্তির প্রাচীন একটি গোপন সংগঠন এই জার্মান আর্কাইভের চাবিকাঠি ধরে রেখেছে। ট্রামের ভাঙানো ধাতুর শব্দ, শীতল বাতাসের স্পর্শ আর অচেনা শহরের অন্ধকার পথে তারা পৌঁছে গেলেন গ্রাফেনগুল নামক এক প্রান্তিক এলাকায়। একটা পুরনো জাদুঘরের মতো দালান। এক বৃদ্ধ গাইড তাদের স্বাগত জানিয়ে বলে, এখানে পাবেন স্ক্রিপ্ট লিচেস আর্চিভদের ভার্ডাম 10 অভিশপ্তদের লেখার সংরক্ষণাগার। তবে প্রবেশের আগে আপনাদের শপথ নিতে হবে, এই যন্ত্রের রহস্য ফাঁস করলে মৃত্যু শাস্তি অনিবার্য। অনিরুদ্ধ ভেতরে ঢোকার আগে গভীর নিঃশ্বাস নিল। কেবিনের দরজা খোলার সাথে সাথেই চোখে পড়ল
হিমায়িত বাতাসের মধ্যে ঝুলন্ত চামড়ার বাউন্ড বইয়ের শাড়ি, যাদের শিরোনামে লাল কালিতে লেখা তারিখ এবং অক্ষর। দারাজের জিনিসের মতো সাজানো নয়, বরং সাহসীদের অভিশপ্ত ইতিহাস। স্টুয়ার্ট সিন্ডিকেটের নেতার কণ্ঠ ঠোঁটের ওপর টিপে শক্ত গলায় বলে উঠল, অনিরুদ্ধ ঘোষ, আমরা জানি তুমি টাইপরাইটারের অভিশাপ থেকে মুক্তি পেতে চাও, কিন্তু আগে জানতে হবে কিভাবে এবং কেন এই যন্ত্র তৈরি হয়েছিল। রিজু পাশ থেকে মুচকি হেসে বলে, ফ্রান্স জার্মান ছাড়া আর অনেকেই এটাকে ব্যবহার করেছে। সত্যি যুদ্ধের সাংবাদিক, গুপ্ত নাগরিকও, কিন্তু কেউ জীবিত ফিরে পেরেনি। নেতা পাণ্ডুলিপির ঝুলন্ত তাক থেকে একটা পুরনো খস্তা শাড়ি নামিয়ে আনে, একটি বোতাম চালা পাঠ্য, যেটা দেখে অনিরুদ্ধ বুঝল এটি রাস্টার ব্রিজড প্রথম রিপোর্ট, ফ্রান্স জার্মানের নিজস্ব হাতে লেখা। তিনজন একসঙ্গে হাইলাইটেড অক্ষরগুলি ছাপিয়ে দেওয়ার জন্য আদেশ করল। কর্তৃপক্ষদণ্ডের কণ্ঠে পুনরায় বলা হলো, এই রাস্টার ব্রিজড এর ভেতর লুকিয়ে আছে টাইপরাইটারের আসল শক্তির সূত্র। তোমার বেঁচে থাকা সম্ভব নাও হতে পারে যতক্ষণ পর্যন্ত তুমি সেই গোপন সূত্র বের করো। অনিরুদ্ধ ধীরে ধীরে পাতা খুলল। সেখানে ছিল অদ্ভুত গাণিতিক সমীকরণ, লোহিত দাগে লেখা, রট টিন্টে অর্থাৎ লাল কালির ডোজ, আর পাশে ছোটখাটো অক্ষরে ছাপানো, হুএভার কন্ট্রোলস দ্য রিডিং কন্ট্রোলস ফেট। মাথার মধ্যে শব্দ গুলিয়ে গেল। মানে এই করোনা, এই টাইপরাইটার, সবটাই ক্যালকুলেশন এবং বিশেষ মিশ্রণ সমন্বয়। নেতা ঠোঁটের কোণে হালকা হেসে বলল, ঠিক ধরেছে অনিরুদ্ধজি, এই টাইপরাইটার যে কালি ব্যবহৃত হয় তা মানব শরীরে রক্তের মতো বিশেষভাবে প্রক্রিয়াজাত, তবেই প্রতিটি শব্দ বাস্তবতা হয়ে ওঠে। তবে মূল বিষয় হলো, তুমি এই রক্তলিখন নিয়ন্ত্রণ করতে শিখলেও সম্ভবত নিজের নাম মুছে ফেলতে পারবে না। রিজু আবার ফিসফিসিয়ে বলল, এবার তুমি নিজের জীবন রক্ষা করার একমাত্র সুযোগ পেয়েছ। যেভাবে ফ্রান্স নিজে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল তেমনি। অনিরুদ্ধ চোখ বেঁধে মনের গভীরে বিশ্লেষণ করতে লাগলো। কেমন করে এমন রক্তলিখনের ফর্মুলা তার হাতের মধ্যে থাকবে, আর এমন কি একটি উপাদান রয়েছে যা সে তার নিজস্ব রক্ত থেকে তৈরি করতে পারবে। বাইরের বাতাসে ঘণ্টার ধ্বনি বাজল। রাতের ডিগ্রি শূন্যর নিচে নামছে, সময় কমে এসেছে। অনিরুদ্ধ ঘরে ফিরে এলো। সাথে করে নিয়ে এসেছে সেই গোপন খাতা, রাস্টার ব্রিজড, ফ্রান্স জার্মানের লেখা রক্তকালি তৈরির পদ্ধতি। সে জানে সময় খুব কম, 7 তারিখ আসতে আর মাত্র 48 ঘন্টা। পৃষ্ঠার পর পৃষ্ঠা ঘেঁটে সে এক অদ্ভুত রেসিপি খুঁজে পায়। ফুরদাস রোট, স্টিক্স স্যালাস্টিনটে, মেন্সচেন ব্লুট, ভার্মিস্ট মিট, কুপফার সালফেট, নেয়াচড জাসমিন, উন্ড জার স্টোবেনে ট্রমে। অর্থাৎ লাল ভাগ্য কালী প্রস্তুতির জন্য প্রয়োজন মানুষের রক্ত, কপার সালফেট, রাতজুই ফুলের নির্যাস এবং গুঁড়ো করা স্বপ্ন। সে হাসল। গুঁড়ো করা স্বপ্ন? এটার মানে কি? এটা কি প্রতীকী? রিজু বলে, না অনিরুদ্ধ, এটা আসলে এক ধরনের হ্যালুসিনোজেনিক ড্রাগ, একটা বিশেষ প্রজাতির আফিম জাতীয় উপাদান যা জার্মানির উত্তরভাগে এখন বিলুপ্ত। তারা ঠিক করলো প্রয়োজনে সেটার বিকল্প তৈরি করতে হবে, কিন্তু প্রথমেই দরকার নিজের রক্ত। অনিরুদ্ধ নিজেই নিজের হাত কেটে কিছু রক্ত সংগ্রহ করল। কাঁচের জারে রক্ত, তামার গুঁড়ো, ফুলের নির্যাস সব একসাথে মিশিয়ে সে বসালো আগুনের উপর। রাত গভীর হলো, বাতাস ভারী, জানালার কাছে জমছে শিশির। হঠাৎ রান্নাঘরের আলো নিভে যায়। একটা ঠান্ডা স্রোত যেন পুরো ঘরে ছড়িয়ে পড়ে। তখনই দরজার নিচ দিয়ে
সরে আসে একটা ছায়া। আস্তে আস্তে এগিয়ে আসে টাইপরাইটারের দিকে। তারা কেউ কিছু ছুঁয়নি, তবু টাইপরাইটার নিজে থেকেই শব্দ করতে শুরু করে। হি ব্লিডস, হি টিয়ার্স, বাট দ্য রেড ইজ নট এনাফ। অনিরুদ্ধ পেছনে তাকিয়ে দেখল, আয়নায় নিজের প্রতিবিম্ব নেই। তবে কি টাইপরাইটার তার অস্তিত্ব নিয়ন্ত্রণ করতে শুরু করেছে? রিজু ভয়ে চিৎকার করে বলে, অনিরুদ্ধ, কালি তৈরি হলেও নিয়ন্ত্রণ এখনো তোমার হাতে নেই। তুমি এখনো ওর নিয়ন্ত্রণে। ঠিক তখনই জানালার বাইরে থেকে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। রাস্তায় দাঁড়িয়েছে একজন বয়স্ক লোক, হাতে একটা পুরনো টাইপরাইটার বক্স। তার মুখে হাসি, চোখে অশান্তি। অনিরুদ্ধ দরজা খুলতেই লোকটি বলে উঠল, তুমি এখন সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে আমরা কেউই ফিরে যেতে পারিনি। আপনি কে? আমি জন ল্যাডউইক হোপম্যান। 1973 সালে আমিও এই টাইপরাইটার পেয়েছিলাম। আমি তখন এক সাংবাদিক। আমি আমার গল্প লিখতে চাইতাম। টাইপরাইটার আমার ভাগ্য লিখে দিয়েছিল। তাহলে আপনি বেঁচে আছেন কিভাবে? আমি মরিনি, কিন্তু আমি জীবিতও নয়। আমার অস্তিত্ব এখন টাইপরাইটারের সাথে জড়িয়ে আছে। আমি তোমাকে সাবধান করতে এসেছি। যতক্ষণ না তুমি কালি নিয়ন্ত্রণ করতে পারো, ততক্ষণ ওটাই তোমার জীবন লিখবে, তুমি না। অনিরুদ্ধ চোখ বুজে বলে, তাহলে কি করব আমি? একটি শব্দ লিখো, যা টাইপরাইটার নিজে কখনো লিখতে পারে না। কি সেই শব্দ? যে শব্দে ভাগ্য থেমে যায়, যে শব্দ টাইপরাইটারের ভবিষ্যৎকে বদলাতে পারে। লোকটা বলে গেল, তুমি যদি সেটা লিখে ফেলো, তাহলে অভিশাপ থেকে মুক্তি পাবে। না হলে পরের তারিখে ঠিক সময়ে তুমি চলে যাবে। তারপর লোকটি অদৃশ্য হয়ে গেল। অনিরুদ্ধ জানে না এটা বাস্তব নাকি কালি ও টাইপরাইটারের হ্যালুসিনেশন। তবে সে বসে পড়ল টাইপরাইটারের সামনে, হাত রেখে দিল কিবোর্ডের উপর। সে এবার নিজের গল্প লিখবে, নিজের নিয়তি নিজের হাতে নিতে চায়। অনিরুদ্ধ বসে আছে তার ঘরের এক কোণে। সামনে লাল টাইপরাইটার, নিঃশব্দ, অথচ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ওটা ঘুমিয়ে নেই। যখনই অনিরুদ্ধের আঙুল তার কিবোর্ডে পড়ে, তখনই যেন সেটি শ্বাস নিতে শুরু করে। সে নিজেকে বলল, আমি লিখব এমন একটি শব্দ যা টাইপরাইটার কোনোদিন চায় না লিখতে। এই যন্ত্র আমার জীবনের কাহিনী লিখেছে অনেক, এবার আমার পালা। কিন্তু সমস্যা হলো, সেই শব্দ আসলে কি? রিজু জানালো, তুই যে শব্দ খুঁজছিস সেটা একটা সাধারণ শব্দ না। এটা একরকম ভেতর থেকে জন্মানো শব্দ। তুই লিখে ফেলতে পারবি যদি তুই নিজে সবচেয়ে গভীর সত্যের মুখোমুখি হতে পারিস। অনিরুদ্ধ চুপ করে থাকে। তার চোখের সামনে ভেসে ওঠে তার মায়ের মুখ, বাবার ছায়া, তার প্রথম বই ফেলে যাওয়া প্রকাশক, প্রেমিকার চোখের তীব্র অবিশ্বাস, আর তার নিজের গলার সেই চিৎকার যেটা কোনোদিন কেউ শোনেনি। সে টাইপরাইটারে প্রথম লাইনে লেখে, আমি ভুল করেছি। টাইপরাইটার থেমে যায়। পরের লাইন, আমি ক্ষমা চাই। তখন কিবোর্ডটা যেন কেঁপে ওঠে। হঠাৎ টাইপরাইটার নিজের থেকে জবাব দিতে শুরু করে, ক্ষমা? তুমি ক্ষমা পাওয়ার যোগ্য নও। তুমি নিজেই নিজের সর্বনাশ ডেকেছ। এই যন্ত্রে যে রক্ত একবার ঢালে সে জীবিত নয়। তুমি তো তখনই মরে গেছো অনিরুদ্ধ। অনিরুদ্ধ চোখ বন্ধ করে বলে, না, আমি এখনো বেঁচে আছি, আর আমার লেখা এখনো শেষ হয়নি। সে আবার টাইপ করতে শুরু করে, ভাগ্যকে আমি মানি না, আমি নিজেই নিজের নিয়তি। এইবার কাগজে হালকা রক্তের ছোপ পড়ে। কেউ যেন চেঁচিয়ে ওঠে, না ঘরের ভেতর না বাইরের, ঠিক মাঝখানে। তারপর হঠাৎ ঘরের আলো নিভে যায়। দেওয়ালের গায়ে ফ্রান্স জার্মানের মুখ ফুটে ওঠে। সে হাসছে। সে হাসিতে ব্যঙ্গ, দুঃখ আর দায় মুক্তি সব একসাথে। সে বলে, তুমি যদি সত্যি মুক্তি চাও তাহলে আমাকে মুক্ত করো। তোমার হাতে থাকা খাতায় একটি শব্দ লেখো যেটা আমার আত্মা কখনো কল্পনাও করতে পারেনি।
অনিরুদ্ধ কাঁপা হাতে কাগজে টাইপ করে। শেষ। তখনই টাইপরাইটার থেকে ধোঁয়া বেরোতে থাকে, একটা বিদ্যুতের মতো চমক, তারপর একটা বিকট শব্দ, ঠ্যাং। পুরো ঘরটা কেঁপে ওঠে, আবার শান্ত হয়ে যায়। অনিরুদ্ধ চুপ করে বসে থাকে। ঘড়ির কাঁটা থেমে গেছে, জানালার বাইরে কোনো শব্দ নেই। রিজু দরজার দিকে এগিয়ে যায়, ধীরে ধীরে খোলে। ওপাশে কিছু নেই, শুধু টাইপরাইটারটা এখন নিঃশব্দ, নিথর। একটা লাইন মাঝখানে দাঁড়িয়ে আছে, তুমি পেরেছো। অনিরুদ্ধ এবার প্রথমবারের মতো হালকা করে হাসে। কিন্তু সত্যি কি সব শেষ? তখনই বাড়ির বাইরে পোস্ট বক্সে টুং করে একটা আওয়াজ হয়। একটা খাম এসে পড়েছে। রিজু সেটা খুলে দেখে, সাদা খামের উপর লাল কালি দিয়ে লেখা মাত্র একটি লাইন, দ্য স্টোরি হ্যাজ জাস্ট বিগান। রিজু খামটা কাঁপা হাতে ধরে আছে। খামের রং সাধারণ হলেও লেখাটা দ্য স্টোরি হ্যাজ জাস্ট বিগান তার হৃদয়ে এক অদ্ভুত শীতলতা নামিয়ে দেয়। অনিরুদ্ধ ধীরে ধীরে খামটা নিয়ে ছিঁড়ে ফেলে। ভেতর থেকে বেরিয়েছে একটা ছোট চিরকুট, আর সঙ্গে একটা ছবি। চিরকুটে লেখা, এই টাইপরাইটার শুধু লিখে না, খোঁজে। আর এখন সে খুঁজছে পরবর্তী লেখককে। তুমি যদি মুক্তি চাও, তাকে খুঁজে বের করো, যাকে এর পরবর্তী অধিকারী করা হবে। নইলে ও আবার তোমার দিকে ফিরবে। ছবিটা দেখে অনিরুদ্ধ প্রায় নিঃশ্বাস বন্ধ করে ফেলে। ছবিতে একজন ছেলে, তার মুখ আজকের অনিরুদ্ধের মতোই, কিন্তু ছবির পেছনে লেখা তার নাম, অনিরুদ্ধ বসু। তার জন্মসাল 1947। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল সে আয়নায় নিজেকে দেখছে। কিন্তু এই অনিরুদ্ধ কে, কবে ছিল? রিজু ফিসফিস করে বলে, তুই কি বুঝতে পারছিস না? টাইপরাইটার শুধু কাহিনী তৈরি করে না, চক্র তৈরি করে। তুই শুধু তোর টাইম লাইনে জন্মাসনি, এর আগেও তুই ছিলিস। এটাই ওর খেলা, পুনর্জন্ম, পুনরাবৃত্তি আর নিয়ন্ত্রণ। অনিরুদ্ধ আবার তাকালো টাইপরাইটারের দিকে। সেটা এখন নিশ্চুপ, নিষ্প্রাণ। সে জানে, এখন যদি সে চুপ করে বসে থাকে, তাহলে টাইপরাইটার আরেকবার তাকে বেছে নেবে। সে হঠাৎ বলে উঠল, আমাদের খুঁজে বের করতে হবে আগের সব মালিকদের ইতিহাস, যারা এই টাইপরাইটারের লেখক ছিল। তাদের কাহিনী জানতেই হবে, তবেই তো বুঝবো কাকে দিলে এটা থামবে। রিজু জানালো, আমার কাছে একটা পুরনো দলিল আছে। ওই বইটাতে টাইপরাইটারের প্রতিটি রেজিস্টার, নাম আর সাল আছে, কবে কে এটা কিনেছে বা পেয়েছে। দুজন বসে বইটা খুলল। এক একটা নাম, 1902 সেবাস্টিয়ান ক্রুল, ভিয়েনা, আত্মহত্যা। 1920 ইলিয়াস স্নেইদার, বার্লিন, পলাতক, খুঁজে পাওয়া যায়নি। 1947 অনিরুদ্ধ বসু, কলকাতা, উধাও। 1973 জোহান হফম্যান, হামবার্গ, ইনস্টিটিউশনালাইজড। 2005 নীরা সেনগুপ্ত, দিল্লি, আত্মদাহ। 2023 আননোন ট্রান্সফার। রিজু আঙুল রেখে বলে, তুই দেখ, 1947-এও অনিরুদ্ধ বসু ছিল, আবার 2023-এ ট্রান্সফার হয়েছে, কিন্তু নাম লেখা নেই। অনিরুদ্ধ বলে, মানে 2023-এ আমি এটা পেয়েছি, কিন্তু কেউ আমাকে দিয়েছিল যার নাম জানাই নেই। এই কথায় হঠাৎই বাড়ির দরজায় আবার শব্দ হলো। তারা দুজন ধীরে ধীরে এগিয়ে গেল। এবার কেউ পোস্ট রাখেনি, বরং একটা পার্সেল রাখা। ভেতরে একটা ছেঁড়া টাইপরাইটার অংশ আর একটা চিঠি। চিঠিতে লেখা, আমার নাম নীরা সেনগুপ্ত, আমি শেষের এক ধাপ আগে গিয়ে ফিরে এসেছি। অনিরুদ্ধ, তুমি যদি সত্যি এর থেকে মুক্তি পেতে চাও, তাহলে সেই মানুষটিকে খুঁজে বার করো, যে জন্ম থেকে লেখে না, কিন্তু লেখার জন্যই বেঁচে আছে। রিজু চোখ বড় করে তাকিয়ে বলে, তুই বুঝছিস, এটা একটা আত্মা নয়, এটা একটা গল্পের জীবন। এটা এমন কাউকে চায় যে নিজের জন্য নয়, অন্যদের জন্য লেখে। একমাত্র ওরাই এর শেষ করতে পারবে।
অনিরুদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বলে, তাহলে চল আমরা খুঁজে বের করবো সেই লেখককে, না হলে এই টাইপরাইটার আবার ফিরে আসবে আর পরের বার আমাদের ছেড়ে দেবে না। 1 বছর পরে দুজন ভ্রমণ করছে ইউরোপ, হিমালয়, উত্তরবঙ্গ, মধ্য ভারত, পুরনো বইয়ের দোকান, পরিত্যক্ত লাইব্রেরি, মৃত লেখকদের বাড়ি আর পুড়ে যাওয়া কাগজপত্রের স্তূপে টাইপরাইটারের পেছনে ইতিহাস ঘেঁটে চলেছে। অনিরুদ্ধ আর রিজু তারা কেউই এখন আর আগের মতো নেই। তারা বুঝে গেছে টাইপরাইটার একটা যন্ত্রণা, একটা অনাদি ইচ্ছা শক্তি, যার জন্মায় সেই সব মানুষের ভিতর যাদের কল্পনা নিয়ন্ত্রণ করতে শেখে। কিন্তু আজকের দিনটা অন্যরকম। তারা এসেছে হুগলি জেলার এক গ্রামে। এখানে থাকে এক লেখক, নাম সৌম্য সেন। লোকটি চোখে দেখেন না, কিন্তু তার গল্প শুনে অনিরুদ্ধ স্তব্ধ। সে বলে, আমি স্বপ্নে গল্প শুনি, আমি লিখি না। গল্পগুলো নিজেই আমার ভেতরে আসে আর আমি তাদের শুধু কাগজে তুলে দিই। কিন্তু জানেন, আমি কখনো নিজের নাম লিখি না। গল্পগুলো যেন নিজেরাই চায় কেউ যেন না জানে আমি কে। অনিরুদ্ধ তাকে দেখে বলে, আপনি কি জানেন এই টাইপরাইটার কি? সে লাল টাইপরাইটারটা সামনে টেবিলের উপর রাখে। সৌম্য হাত বুলিয়ে দেখে। এক মুহূর্তে তার মুখের চেহারা বদলে যায়। সে মৃদু হাসে। এটাই তো সেই, আমি অনেক স্বপ্নে দেখেছি এটাকে। একটা লাল চোখওয়ালা টাইপরাইটার। এটা আসলে খুঁজে বেড়ায় ভাষাহীন লেখককে, যে নিজের গল্প লিখতে চায় না কিন্তু গল্পকে দিয়ে লেখাতে চায়। অনিরুদ্ধ চমকে যায়। এই প্রথম কেউ টাইপরাইটারের ভবিষ্যৎবাণী এমনভাবেই আগে জানে। সৌম্য বলে, আমাকে এটা দাও, আমি লিখব, কিন্তু একটা শর্তে। এই লেখাগুলোর কোনো লেখক থাকবে না। এই লেখাগুলোর জন্য কেউ বিখ্যাত হবে না, কেউ টাকা পাবে না, কেউ মর্যাদাও পাবে না। তবেই টাইপরাইটার শান্ত হবে। অনিরুদ্ধ চুপ করে থাকে। তারপর টাইপরাইটারের পাশে একটা চিরকুট রেখে যায়। আমার গল্প শেষ আর তোমার শুরু, অনিরুদ্ধ বসু। 6 মাস পরে কলকাতার একটি পুরনো বইয়ের দোকানে লোকজন ভিড় জমিয়েছে। নতুন একটি ছোট বই বের হয়েছে, নাম অলিখিত। লেখকের নাম নেই, কিন্তু গল্পগুলো এমন যেন প্রতিটি শব্দ কারো আত্মা থেকে উঠে এসেছে। শেষ পাতায় ছোট করে একটা লাইন, দ্য রেড টাইপরাইটার নাও রেস্টস। এবং সেই মুহূর্তে দূরে এক পুরনো ঘরে একটি টাইপরাইটার টেবিলের ওপর রাখা। কেউ নেই ঘরে, তবু হাওয়ায় পাতা উড়ে এসে টাইপরাইটারে পড়ে, আর টাইপরাইটার নিজে থেকে একটা শব্দ টাইপ করে, শেষ। এই ছিল দ্য রেড টাইপরাইটার, অর্থাৎ লাল টাইপরাইটারের একটি অলিখিত অভিশপ্ত গল্পের শেষ অধ্যায়। কিন্তু গল্প কি আদৌ কখনো শেষ হয়? আপনি যদি এমন আরও রহস্যময়, গা ছমছমে গল্প শুনতে চান, তাহলে হোক গল্প চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং আপনার কাছের পরিচিত মানুষজনকে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের পাশে থাকার জন্য অবশ্যই লাইক দেবেন, যেটা আমাদের প্রেরণার জন্য খুবই মূল্যবান। শোনো গল্প, হারিয়ে যাওয়া শব্দে। ভালো থাকবেন, আবার শোনা হবে অন্য এক গল্পে।